এই ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো। তোমার দাঁত মাজতে হবে, ওঠো তাড়াতাড়ি। দাঁত মাজো, ভালো করে দাঁত মাজো। হ্যাঁ, কুলি করো, কুলি করো। ঠিক আছে। হ্যাঁ, ভালো মতন মুখ দাও, মুখ দাও, মুখটা মুছে দেয়। এখন লিপস্টিক দাও, সুন্দর হয়ে যাও। বসো, নিচে যাও। আমি তোমার জন্য আজকে ভালো একটি রান্না করব, মুরগির ডিম নিয়ে চা বানাবো। চা হয়ে যাচ্ছে, তো সুন্দর। খেয়ে ফেলো তাড়াতাড়ি। খেয়ে ফেলেছি। টাটা, বাই বাই, ভালো থেকো।